মডার্ন গেমস অ্যাজ লাইক পাবজি, ফ্রি ফায়ার বা জিটিএ 5 এই গেমসগুলো খেলতে ইউজুয়ালি আমাদের গ্রাফিক্স কার্ডের প্রয়োজন হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই মনের দিক থেকে অনেক বেশি সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে ওয়েলকাম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদি হাসান। রিকোয়েস্ট অনেক বেশি ছিল যে মেহেদি ভাইয়া আপনি কি 30,000 টাকা প্লাস কম্পিউটারের ভিডিও করতে ভুলে গিয়েছেন, বা আমি অনেক দিনই প্রায় 30,000 প্লাস বাজেট নিয়ে কনফিগারেশন আপনাদের মাঝে দেই নাই, সে কারণে হয়তো বা এই প্রশ্ন এসেছে। এর পিছনে অনেকগুলো কারণ ছিল। প্রোডাক্টের প্রাইস অনেক বেশি বেড়ে গিয়েছিল এবং প্রোডাক্টের মার্কেটে খুবই অ্যাবিলিটি কম ছিল, অর্থাৎ প্রোডাক্ট মার্কেটে খুবই কম পাওয়া যাচ্ছিল। সেই কারণেই 30 প্লাস বাজেট নিয়ে খুব বেশি ভিডিও করা আমার হয় নাই এবং বাজেট পিসিগুলো নিয়ে বেশি ভিডিও আমি করেছি। তবে রিকোয়েস্ট যখন অনেক বেশি, প্রত্যাশা যখন আমার কাছে অনেক বেশি, তখন আমি চেষ্টা করেছি আপনাদের এক্সপেকটেশন অনুযায়ী একটি ভিডিও তৈরি করা, এবং এই ভিডিওটি অবশ্যই আমি তৈরি করেছি রাইজেন 3200G এই প্রসেসরটি দিয়ে। রাইজেন 3200G এই প্রসেসরটিতে ভেগা 8 গ্রাফিক্সের সাথে সাথে 3.60 GHz টু আপ টু 4.0 GHz পর্যন্ত কিন্তু ক্লক স্পিড আছে। এই প্রসেসরটিতে থাকা 4টি কোর আপনাকে আপ টু 4.0 GHz পর্যন্ত স্পিড দিতে সক্ষম। ভিউয়ার্স, এই প্রসেসরটির এত বেশি ডিমান্ডের পিছনে কারণটি হলো ভেগা 8 গ্রাফিক্স। এই ভেগা 8 গ্রাফিক্স আপনাকে হেল্প করবে যখন আপনি ভিডিও এডিটিং করবেন, রেন্ডারিং করবেন বা মডার্ন গেমসগুলো খেলবেন। মডার্ন গেমস অ্যাজ লাইক পাবজি, ফ্রি ফায়ার বা জিটিএ 5 এই গেমসগুলো খেলতে ইউজুয়ালি আমাদের গ্রাফিক্স কার্ডের প্রয়োজন হয়। আমরা গ্রাফিক্স কার্ড ছাড়া কিন্তু আসলে গেমস কল্পনাই করতে পারি না। তবে আপনি যদি এই প্রসেসরটি ইউজ করেন তাহলে এই প্রসেসরটিতে থাকা ভেগা 8 গ্রাফিক্স আপনাকে হেল্প করবে লো সেটিংয়ে জিটিএ 5, ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো খেলতে। ভিউয়ার্স, সেজন্য এই প্রসেসরটির প্রাইস এত বেশি বেড়ে গিয়েছে, এবং শুধুমাত্র আমাদের দেশে বেড়ে গিয়েছে কি তা কিন্তু না, এটি ওয়ার্ল্ড ওয়াইড এই প্রাইসটি অনেক বেড়েছে, অর্থাৎ সারা পৃথিবী বিশ্বব্যাপী কিন্তু এই প্রসেসরের যেই ডিমান্ড সেটি বেড়েছে, সেই কারণেই প্রাইস বেড়েছে। যাই হোক, প্রসেসরটি এই কনফিগারেশনে রেখেছি 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। বাজারে কিন্তু 1 বছরের ওয়ারেন্টি বা নন ওয়ারেন্টি প্রসেসর পাওয়া যেতে পারে, সেগুলো খোলা। কিন্তু আমি যে প্রসেসরটি আপনাদেরকে প্রোভাইড করছি এই কনফিগারেশনে, সেটি উইথ 3 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। A320 MSI মাদারবোর্ডটি রাখা হয়েছে এই কনফিগারেশনে। ডুয়েল চ্যানেল র্যাম ব্যবহার করতে পারবেন। অবভিয়াসলি আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এই কনফিগারেশনে ডুয়েল চ্যানেল র্যাম ব্যবহার করতে। সেক্ষেত্রে আপনি 128 বিট পাবেন, অর্থাৎ 128 বিট পাবেন, যেটি কিন্তু আপনাকে গেমস খেলার ক্ষেত্রে হেল্প করবে। কিন্তু আপনি যদি সিঙ্গেল চ্যানেল র্যাম ব্যবহার করেন সেক্ষেত্রে 64 বিট পাবেন। সেক্ষেত্রে গেমসের ক্ষেত্রে ভেগা 8 এই গ্রাফিক্সটি একটু কম হেল্প করবে। ভিউয়ার্স, যে সকল প্রসেসরের সাথে জি আছে অর্থাৎ রাইজেনের ক্ষেত্রে, সে সকল প্রসেসরের ডুয়েল চ্যানেল র্যাম অবশ্যই ব্যবহার করবেন। এই কনফিগারেশনে যে মাদারবোর্ডটি ব্যবহার করা হয়েছে তার প্রাইস 5,700 টাকা, এবং এখানেও 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। AM4 সকেটের সকল প্রসেসর এই মাদারবোর্ডটিতে আপনি সাপোর্ট করাতে পারবেন। এই কনফিগারেশনে আপনি চাইলে মাদারবোর্ড আরও বাড়াতে পারেন, কিন্তু কমানোর স্কোপ নেই। ভিউয়ার্স, এখানে করসার ব্র্যান্ডের DDR4 3200 বাসের র্যাম রাখা হয়েছে, যেখানেও 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ডুয়েল চ্যানেল করতে হলে অবশ্যই আপনাকে 8/8/16 বা 4/4/8 করতে হবে, বা 16/16/32ও করতে পারেন। তবে সেক্ষেত্রে অবশ্যই র্যাম দুটি পেয়ার হতে হবে, অর্থাৎ একই বাসের, একই ভোল্টেজের এবং একই মেগাহার্জ এবং একই ক্যাপাসিটির হতে হবে। যেমন আপনি যদি 2400 মেগাহার্জের একটি 8GB আর একটি 4GB র্যাম ব্যবহার করেন তাহলে সেটি কিন্তু ডুয়েল চ্যানেল হবে না। দুইটি ডুয়েল চ্যানেল র্যাম হওয়ার জন্য প্রথম শর্ত একই ক্যাপাসিটি, এবং অর্থাৎ ক্যাপাসিটি বলতে 4/4/8 বা 8/8/16 বা 16/16/32 হতে হবে, এবং এখানে ভোল্টেজ এক হতে হবে। অনেক সময় দেখা যায় যে ভোল্টেজের তারতম্যর কারণে কিন্তু র্যামেরও কিন্তু ভোল্টেজ থাকে, ভোল্টেজের তারতম্যের কারণে কিন্তু আমাদের র্যাম দুইটি ডুয়েল চ্যানেল হিসেবে কাজ করে না অনেক সময়। ভিউয়ার্স, এবং এখানে অবশ্যই আপনাকে বাস স্পিড মিলিয়ে নিতে হবে, যেমন 2666 সাথে 3200 বাস বা 3200 সাথে
সাথে 2400 বাস কিন্তু এখানে আপনি অ্যালাউ করতে পারবেন না। ভিউয়ার্স, এই কনফিগারেশনে আমি মাদারবোর্ড, প্রসেসর এবং র্যাম সম্পর্কে ডিসকাশন করেছি, কিন্তু এখনও আরেকটি ইম্পর্টেন্ট পার্টস এই কনফিগারেশনে বাদ পড়ে আছে, সেটি হলো স্টোরেজ হিসেবে রাখা হয়েছে 120 GB SSD WD ব্র্যান্ডের, যেটি 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। অবভিয়াসলি আমাকে SSD রাখতে হতো যদি আমাকে প্রসেসরের যেই ইফিসিয়েন্সি বা কর্মদক্ষতা সেটি যদি আমাকে অ্যাপ্রোপ্রিয়েটলি ইউজ করতে হয়, অবশ্যই আমাকে এই কনফিগারেশনে SSD ব্যবহার করতে হবে। আমি যদি এখানে জাস্ট হার্ড ড্রাইভ ব্যবহার করি তাহলে এই কনফিগারেশনের পারফরমেন্স অনেক বেশি ডাউন হয়ে যাবে। ভিউয়ার্স, 3 বছরের ওয়ারেন্টি সহ SSD এই কনফিগারেশনে থাকছে। পাওয়ার সাপ্লাইটি স্ট্যান্ডার্ড মানে রাখা হয়েছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই যদি টাকা হাতে থাকে তাহলে পাওয়ার সাপ্লাইয়ের জন্য ইনভেস্ট করুন। এবং এই কনফিগারেশনে অ্যাজ ইউজুয়াল একটি ডেস্কটপ ক্যাসিং রাখা হয়েছে, যেখানে খুব বেশি আমি চমক রাখতে পারি নাই। আমি চেষ্টা করেছি 32,000 টাকার মাঝে কনফিগারেশনটি আপনাদের মাঝে সাজিয়ে দেওয়ার, যেখানে এই কনফিগারেশনটির প্রাইস পড়েছে 31,600 টাকা। এবং আপনি যদি মনে করেন যে খুবই অল্প সময়ের মধ্যে এই কনফিগারেশনটি অর্ডার করবেন, সেক্ষেত্রে অর্ডার করতে পারেন আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স, এছাড়া আমাদের শোরুমেও আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, সুভাষ অর্কিড, ICT ভবন, 7 ফ্লোর, 703 নাম্বার শপ। এখন আমরা অবশ্যই করোনার কারণে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনি চাইলে কিন্তু হোম ডেলিভারি পেতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সেক্ষেত্রে অবশ্যই আগে আপনাকে অ্যাডভান্স করতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।